বেস্ট এআই ওয়েবসাইট টিপস পার্ট 18। প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন, যাওয়ার পর এখানে পিএসসি ডিভিডি লিখে সার্চ করবেন। প্রথম ওয়েবসাইটের উপর ট্যাপ করবেন, ট্যাপ করার পর সাইডে স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন ফ্রি সাউন্ড ইফেক্ট আছে, এই অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে নিচে স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন প্রচুর পরিমাণে সাউন্ড ইফেক্ট আছে, যেটা আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন এবং ভিডিওকে আরও আকর্ষণীয় করে তুলতে পারবেন। ডাউনলোড করার জন্য জাস্ট এই ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করার পর নিচে স্ক্রল করলে এই ডাউনলোড অপশানে ক্লিক করলেই দেখতে পারবেন ওপরে ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, এইরকম অ্যামেজিং টিপস আর ট্রিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো করে রাখবেন। Okay.